সেলিনা রহমানের যে সিগনেচার প্রোডাক্ট সেলিনাস ঘি, এই ছাড়াও বাজারে কিন্তু আরও প্রোডাক্ট রয়েছে আমাদের কোম্পানিতে, যার মধ্যে অন্যতম হচ্ছে চটপটি মশলা। চটপটি মশলাটা কিন্তু ঘিয়ের মতোই অনেক বেশি পপুলার। এছাড়াও রয়েছে গরম মশলা, পাঁচফোড়ন, সেই সাথে রোস্টেড কিমিন পাউডার যেটা ভাজা জিরা গুঁড়া, আরও রয়েছে হলুদ, মরিচ, ধনে, জিরা গুঁড়া, যেটা আমি নিজে রান্না করে যেই ব্র্যান্ডের দিয়ে, যে কোয়ালিটি অফ স্পাইসেস দিয়ে, সেটি আপনাদের জন্য ব্যবস্থা করেছি। তবে দর্শক, আপনাদের জন্য সবচাইতে এক্সাইটিং যে নিউজ সেটা হচ্ছে এখন থেকে আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে আপনারা পাবেন অভাবনীয় রিজনেবল প্রাইসে আমার একান্তই ব্যক্তিগত পছন্দে আপনাদের জন্য কিছু সিলেক্টিভ জামা কাপড়। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অন্তত একবার হলেও সেটা চেক করতে ভুলে যাবেন না কিন্তু। এগুলি ব্যাগে রাখো বাবা। আচ্ছা রাখার তুমি ব্যাগ, তোমাদের ব্যাগ কই? এগুলি স্কুল সাপ্লাই ব্যাগ নাও। ব্যাগ এসে গুছাও। হয়ে গেল তোমাদের স্কুল শুরু হয়ে গেল না? সব ফান শেষ। তোমাদের স্কুল কি অনলাইনে হবে? তো বেসিক্যালি বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাচ্ছে এবং এখন তো আমাদের এখানকার সিচুয়েশন ডিফারেন্ট। এখানে তো স্কুলে গিয়ে শুরু হবে না, কারণ আপাতত তারা 2 মাসের মতো পিছিয়েছে এবং 2 মাস পরে আবার বলছে যে জানাবে। এটা হচ্ছে সিচুয়েশনের উপর নির্ভর করবে যে করোনা ভাইরাসের ভ্যাকসিন এবং এটার যে স্প্রেড যে রেটিং সেটা কীরকম, ইনক্রিজিং রেটিং কীরকম। সো ফার টেক্সাসে রিসেন্টলি এখন একটু নিচের দিকে। তো তোমরা কি কি আনছো একটু দেখাও, তোমাদের কি কি লাগবে এবং তোমাদের ক্লাসগুলো কিভাবে হবে। So for me, I have to download an app called School Off. বাংলায় বলো একটু বাবা। আমি একটা অ্যাপ ডাউনলোড করব and I already have downloaded. আচ্ছা, এটা তোমাদের আইপ্যাডে করবা, রাইট? বাট তোমাদের স্কুল থেকে তো একটা দেওয়ার ক্রোম বুক দেওয়ার কথা না? আচ্ছা, আমরা ওইটার জন্য ওয়েট করতেছি। So you can still unpack. This I got pencils because we need pencils for school. হ্যাঁ, পেন্সিল এগুলো নিতে হবে। And they required stapler and staplers. আচ্ছা। Oh, I also have a planner to Like plan things like okay. And a protractor and a metal compass for math. I also have headphones for technology. আচ্ছা। And I have আর হেডফোন তোমাদের এমনিও লাগবে, কারণ ক্লাস তোমরা হেডফোন লাগাই করলে ভালো হবে না? This is yours. No, I got this one. তোমাদের ক্লাস কি রেগুলার টাইমেই হবে, স্কুল টাইমেই? We have to check on the app. আচ্ছা, সো আমরা এখনো শিওর না কিভাবে হবে, রাইট? তো তোমাদের ক্লাসটা এখন কিরকম হবে, কারণ আমরা এটা যেহেতু রেগুলার স্কুলে গিয়ে ক্লাস ছিল আমরা জানি না, রাইট? আনটিল আমরা স্টার্ট করি, কারণ ওরা তো ইউজ টু না অনলাইন ক্লাস করা, তাই না? হ্যাঁ, তো ওরা এখন ওরা আস্তে আস্তে এগুলা সবই করতেছে, সাজাইতেছে। ফোল্ডার দেখতে পাইতেছি আমি, অনেকগুলা ফোল্ডার। এটা কি গ্লু? Yeah, we're sharing this. আচ্ছা, শেয়ার করবা। We're also sharing this because we're gonna need index cards and they look really pretty. আচ্ছা। And Boo got a planner for herself. Yeah, she also Acha. got a binder and a notebook. আচ্ছা। And we got highlighters, but we're gonna share this. And I have. সো তোমরা রেডি তোমাদের অনলাইনে স্কুল করার? I don't know what's gonna happen. I don't know if it's gonna What's be your expectation? easy or hard. I don't know. I'm just gonna do what I have to do. Yeah. আচ্ছা, এখন কোনো এত কিছু চিন্তা করতে চাও না, পড়াশোনা যা দরকার করবে না। তোমরা কি হ্যাপি যে এই যে এরকম স্কুল হবে নাকি তোমরা No, I want to go back to normal school. Yeah. It might be a little hard. Yeah. তোর ফ্রেন্ড হবে না, খেলতে পারবা না? Well, at least I'll be in the comfort of my own home. No, I just want to go back to school. That's true. Yeah. Can I open it? হ্যাঁ। Okay. My case is just like a. আচ্ছা, ওইটা তোমার পেন্সিল কেস? I like it. I'll have green and blue, and you can have black and red, okay? It's just clear. You can have black and red. Okay, yeah. So, this is a little pony, and there's a zipper over here On its butt. on its butt, and you can put your stuff in there. So, and I have my pencils, a lot actually.
and a lot of extra lead. There's a lot of stuff, and it was really cheap. হ্যাঁ হ্যাঁ আর এখানে কি এটা লাফাইতেছে হ্যাঁ এটা কে লাফাইতেছে ও মাই গড জায়ান কি আসতে চাও হ্যাঁ কি Laverne, I'm going to go to a 6th grade. তুমি এই বছরে 6th গ্রেডে যাবা এন্ড আলিয়া 4th grade. হ্যাঁ 4th গ্রেড এন্ড জায়ান তুমি কোন গ্রেডে যাবা হ্যাঁ বলবা না মাস্টার্স দিয়ে দাও He's already graduated, Mom. ও বলা অলরেডি গ্রাজুয়েটেড কি ও কি He's graduated already. He's got a degree in engineering. Yeah. Haven't you seen him? হ্যাঁ Work or তো এখন তোমরা কালকের জন্য রেডি অনেক দিন ফান হইছে কোনো স্কুল ছিল না এখন কালকে থেকে স্কুল We don't really like that we're doing online school right now, but we're accepting it. So, because you're gonna miss your friends. yeah, I'm gonna miss my friends. I already missed But you my have to friends. accept the fact that you're in online school right now because the world is not in a good place. As of now. It'll get better later. right we wish everything will be normal very soon right and সবাইকে দোয়া করতে বলো আমার জন্য দোয়া করো and is this on Selena's clipboard? Is this on Selena's Clipboard? Okay. Keep watching Selena's clipboard and stay safe. Selena's clipboard, subscribe, stay home, stay safe. Wear mask, wear gloves. Yes. And thank you for And watching. thank you for watching. Wait. I want them to see my unicorn. এটা হচ্ছে আমাদের নতুন কফি মেশিন সো আমি আসলে কফি মেশিন দেখানোর জন্য এই কফি মেকার দেখানোর জন্য আজকের ভিডিও না বেসিক্যালি অনেকেই হয়তো জানেন যে সাধারণত বাসায় ক্যাপুচিনো বানালে পরে সেটা দোকানের মতো টেস্ট আসে না সো ওইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কফি মেকারটা কেনার অনেক দিন ধরেই চিন্তাভাবনা ছিল কারণ আমি ক্যাপুচিনো খেতে পছন্দ করি আমি যদিও আসলে কফির খুব একটা কফি প্রেমী না আমি চা খাই এবং বাপ্পি হচ্ছে কফি খায় ওর প্রতিদিন কফি লাগে সো আমাদের বাসায় একটা রেগুলার খুবই সাধারণ অ্যাজ ইউজুয়াল যে কম দামি কফি মেকার ছিল সেটাতে কারণ ও খুব লাইট কফি খায় জাস্ট ব্ল্যাক কফি এবং সেটার সাথে একটু ক্রিমার উইদাউট এনি সুগার তো ও হচ্ছে কফি ড্রিঙ্কার এভরিডে আমার চা লাগে সো আমার এত কফির দিকে এত ফ্যাসিনেশন নাই তবে সবসময় আমি চাইতাম যে একটা ক্যাপাচিনো যদি বানানোর যদি একটা মেশিন আমাদের বাসায় থাকতো কিন্তু ক্যাপাচিনোর যেই ইয়েগুলো কফি মেকারগুলো যেটা পাওয়া যায় সেগুলো কিন্তু হিউজ হয় মানে অনেক বড় বড় তো সেইটার জন্য আমার কখনোই ওইভাবে চিন্তা করা হয় নাই বাট কিউরেগের যখন থেকে এই ক্যাপাচিনো এবং ল্যাতের যে অপশন সহ যেই কফি মেকারটা ওরা বের করেছে সেটা আমি অনেকদিন থেকে অবজার্ভ করছিলাম এবং ভাবছিলাম যে এটা কিনবো তো যাই হোক সেটা নিয়ে আজকে একটু ছোট্টখাট্ট রিভিউ তো আমি বেশ কয়েক ধরনের কফি এখন এখানে বানাচ্ছি মানে ওই একই টাইপেরই বানানো যায় তো ওইটাই আর কি একটু বানাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে বানায় এবং এটা টেস্ট কেমন হয় আসলে বানালে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি তো সাধারণত বিভিন্ন ফ্লেভারের এই কফি পটগুলো হয়ে থাকে এবং বিভিন্ন কোম্পানির আছে তবে যারা যে কোনো একটা ব্র্যান্ডের উপর আসক্তি থাকে তারা সেই ব্র্যান্ডেরটাই খায় আমি এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্রেঞ্চ রোস্ট এটা টার্গেটের স্টোর ব্র্যান্ড এটাও খারাপ না ভালো ফ্লেভার বাট মোস্টলি স্টারবাকস এবং ডানকিন ডোনাটসেরটাই বেশি পপুলার এছাড়াও পিটসের যেই কফিটা আছে সেটাও পপুলার ক্যাপুচিনো বা লাতে যেটাই করুন সেই ক্ষেত্রে হোল মিল্ক দিয়ে করলেই খেতে ভালো লাগে তবে অনেকে সেটাকে নন ফ্যাট বা 2% মিল্ক দিয়েও করে থাকে তো যেই কাপটা থাকবে মিল্কটাকে ফ্রদি করার জন্য বা ফোমি করার জন্য সেখানে দুইটা দাগ দেয়া থাকে একটা হচ্ছে ক্যাপুচিনোর জন্য একটা হচ্ছে লাতের জন্য লাতে হলে সেখানে ফোমটা কম হয় মিল্ক বেশি থাকে এবং ক্যাপুচিনো হলে সেখানে মিল্কের পরিমাণ কম থাকে এবং ফোমটা বেশি থাকে কফি নিয়ে একদম বিশদ বিশ্লেষণের একটা ভিডিও আছে আমার সেলিনা রহমান চ্যানেলে সেটা যদিও অনেক বেশি লম্বা সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব তো আমি ক্যাপুচিনোর জায়গায় মিল্কটাকে রেখে মেশিনটাকে অন করে দিতেই 2 মিনিট সময় নেবে
পানিটা জাস্ট স্টার্ট আপ একটা গরম হবার জন্য। জিসাম তুমি কি খাবা? ক্যাপাচিনো আর লাতে আর রেগুলার? ও ক্যাপাচিনো। এসা বাপ্পি কারিনা কি কফি খাবা? ওকে। সাধারণত আমি একটু স্ট্রং কফি পছন্দ করি, আর ক্যাপাচিনো বা ল্যাটে তৈরি করতে হলে যেটা ডার্ক রোস্ট সেটাই ভালো হয়। এতে করে কারণ যেহেতু ফোমের পরিমাণটা বেশি থাকে মিল্কের, সেই ক্ষেত্রে ফ্লেভারটা অ্যাডজাস্ট হয়। বাট তারপরেও অনেকে স্ট্রং কফিটা পছন্দ করে না, সেই ক্ষেত্রে আপনারা মিডিয়াম রোস্ট বা ফ্রেঞ্চ রোস্ট সেটা নিতে পারেন। তো প্রথমে অন করে দেওয়ার পরে এইখানে একটা অপশান আছে ল্যাটে অথবা ক্যাপাচিনো, সেখানে প্রেস করতে হবে। আপনারা জাস্ট ম্যানুয়ালটা পড়ে নিলেই বুঝে যাবেন। তো যখন এটা ক্যাপাচিনো বা ল্যাটেতে দিবেন তখন খুবই ঘন এবং অল্প পরিমাণে কফিটা আসবে। যদি আপনারা অনেক বেশি স্ট্রং চান তাহলে ডাবল শট নিতে পারেন, মানে 2 বার এটা নিতে পারেন এবং 1 বার মিল্ক নিতে পারেন। তো আমি কফিটাকে নিয়ে এখন মিল্কটাকে ফ্রথি করে নিচ্ছি। ক্যাপাচিনো চাইলে ওইখানে ক্যাপাচিনো বাটন এবং ল্যাতে চাইলে ল্যাতের বাটনে আপনারা প্রেস করে দিবেন। একদমই এফার্টলেস এই মেশিনটা ইউজ করা। সময় মতো মিল্কটা রেডি হয়ে যাবে। জাস্ট ওটা নামিয়ে গরম গরম যেই কফিটা এসছে সেটাতে ঢেলে নিতে হবে। তবে অবশ্যই একটু খেয়াল রাখবেন ফোমটাকে একটু চাপ করে বা একটু দুলিয়ে সেটাকে ফোমটাকে মিল্ক থেকে একটু আলাদা করে নিতে হবে, এতে করে ফোমটা ওপরের দিকে চলে আসবে। তুমি একটা রিভিউ দাও তো এই যে কফিটা যে খাবা ধরো বাসায় বানানো, হ্যাঁ এই ক্যাপাচিনো। যে আপনি মেশিনটা আনার পরে প্রত্যেকদিন আমার পাইছেন এটাই না? প্রত্যেকদিন পাইছেন? এটাই রিভিউ, আর কিছু লাগবে? আর কই যাবো আমি কিন্তু স্টারবাকস আর যাই না। তোমার স্টারবাকস তাহলে কত টাকা করে সেভ হইতাছে সেটা বলো। $3.5 আপনি কি খাইছেন? আটা যে খাও 7 টাকা দিয়ে। বাপে কফি দিব? কফি না, চিনি না। হ্যাঁ জাস্ট ব্ল্যাক কফি আর ক্রিমার? একটু ক্রিমার। ওকে। যদিও বাপ্পি ব্যক্তিগতভাবে কফিটা প্রতিদিন পছন্দ করে, কিন্তু ও অনেক লাইট কফি খায়, তো সেই জন্য আমি 12 আউন্স দিলাম। এতে করে পানির পরিমাণ বেশি আসবে, কফিটা অনেক লাইট হবে। হিরো ড্যাডি, হাজবেন্ড ড্যাডি। হাজবেন্ড ড্যাডি হিরো? ইয়েস। আসলে কি তুমি তাই? কি বাপ্পি তোমার রিভিউ কি? número 1, আরে দূর 1 নাম্বার। না তোমার রিভিউ কি বলো? মানে আমরা যে মেশিনটা কিনছি মানে ডাজ ইট ওয়ার্থ ইট? মানে কারো কেউ যদি কিনতে চায়। আমি তোমারে পুশ করে কিনাইছি। হ্যাঁ আমি তো বলছি এটা তো আমার প্রিয়। আমি তো কফি ড্রিঙ্কার না, তো আমি কফি মেশিন কিনবো কেন? তোমার ওই ক্যাপাচিনো। ওকে ইয়া আই লাইক ক্যাপাচিনো। সো এটার মধ্যে আমি তো বলছি তোমার কফিতে ক্যাপাচিনোর অপশন থাকলে কিনবো। মজা। ওকে número নাম্বার 1। তুমি মজা কি বুঝবা, খাও তো পানির মতো কফি। এবার আমি আমার জন্য বুলেট কফি বানিয়ে নিচ্ছি। বুলেট কফি বানানোর জন্য আমি ইউজ করব এখানে ক্রিমার হিসেবে হ্যাভি হুইপিং ক্রিম, এবং ক্যাপাচিনোতে দিয়ে আমি এখানে ডার্ক রোস্ট কফিটা নিয়ে নিচ্ছি। হ্যাভি হুইপিং ক্রিমটা যখন আপনারা ফ্রদিংয়ের জন্য মিল্কটাকে ওয়ার্ম করবেন সেখানে ফোমটা অনেক কম হয়, যদিও খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাই দ্য ওয়ে আমার এবং বাপ্পির যেই কফির মগ সেটা কিন্তু বাপ্পি নিজেই কিনেছে, মানে দুটো মগের যে মেসেজ সেটাই হচ্ছে তার ব্যাপারে, আর আমি হচ্ছে পুরা ধৈঞ্চা। যাই হোক, জানি না আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি থামস আপ দেবেন, এবং আমাদের চ্যানেল যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ ডু সাবস্ক্রাইব। তোমার কি রিভিউ? এই মেশিন কি কেনা উচিত মানুষের এরকম ফ্যান্সি দেখা? 100% আমি কিনবো। ও 2 দিন পরে আমি ভিডিওতে। না তুমি কিনো না, তুমি কিনলে তো আর আসবে না।
আপনি এই কথা বলেন, আমি না আসলে যে আপনার মুরগা আছে না তাইটা এসে পড়বে। মুরগা তিতি তিতি করতে। থেকে আজকেটা আরো বেশি মজা হচ্ছে। আই ডোন্ট নো আজকে কি মানে বেশি চিনি না, মানে আজকেটা ফোম বেশি না একটু বেশি ক্রিমি। আমি দিছি ওটা ওই হাবি ক্রিম দিয়ে বানাই দিছি, এর জন্যই বেশি টেস্টি হয়েছে। Thank you for watching and keep watching Selina's Clipboard. Allah Hafiz.